নমস্কার বন্ধুরা, এবছর আমরা কবি নজরুল ইসলামের 121তম জন্মজয়ন্তী পালন করব। আজকের এই নজরুল জয়ন্তী সভায় আমরা তাকে এবছর প্রত্যেক বছর যেমন আমরা তাকে নতুনভাবে খুঁজি, এবছরও আমরা তাকে নতুনভাবে খুঁজব। তার এই জন্মজয়ন্তী পালন করব নানা গানে, নজরুল গীতি, তার কবিতা, তার লেখা, তার মিউজিক ইত্যাদির মাধ্যম দিয়ে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা তাকে স্মরণ করব। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম। ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম। আঁচলে গাঁথা মালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি। আজ নজরুল জয়ন্তীতে তার 121তম জন্মদিনে কবির প্রতি আমাদের শ্রদ্ধা। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ আছে, মোর চোখ আছে, মোর টক বগিয়ে খুন আছে। আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে, বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে, মোর রিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্রপানের পল্ললে, বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। শুদ্ধ করো আমার জীবন, কাজী নজরুল ইসলাম। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি, হই সূর্যোদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো, আমি প্রস্ফুটিত হই। আমি বহুদিন ঝরা ব্যথিত ব্যাকুল অকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধুর। একবার আমার মাথায় হাত রাখো, সুপ্রসন্ন হও। এই দগ্ধ বুকে করো শ্রাবণের অঝোর বর্ষণ, আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হই সূর্যোদয়, আমি হই উদিত আকাশ। আমি হয়ে উঠি প্রতিটি শিশুর হাতে প্রথম বানান শেখা বই, হয়ে উঠি ভোরবেলার পাখিদের গান। আমার জীবন তুমি শুদ্ধ করো, আমি হই নতুন সবুজ কোনো দ্বীপ। আমি হই বাল্যকাল, আমি হই বর্ষার নব জলধারা। আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউ বন। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল, আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙা চোখ। কবি নজরুল ইসলাম 1899 সালের 25শে মে
তথাকথিত পশ্চিমবঙ্গে তিনি জন্মগ্রহণ করেন। চুরুলিয়া গ্রামের তথাকথিত আসানসোল সদর, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট অফ বেঙ্গল প্রেসিডেন্সি, যেটা বর্তমানে ওয়েস্ট বেঙ্গল হিসেবে পরিচিত, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। নজরুল আমাদের প্রাণের কবি। তিনি ছিলেন দেশবাসীর নবজাগরণের পথপ্রদর্শক, ছিলেন স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণা। অথচ এই মানুষটি শিশুকাল থেকে প্রায় শেষ জীবন পর্যন্ত অসীম দরিদ্র যন্ত্রণা ভোগ করেছেন। মাত্র 10 বছর বয়সেই তিনি পিতৃহারা হন। মা ও ভাই বোনেদের নিয়ে জীবন খুবই সংঘর্ষময় হয়ে উঠতে থাকে। লেখাপড়ায় খুব ভালো হওয়ায় এই বয়সেই মাদ্রাসা স্কুলে ছোটদের শিক্ষা দেওয়ার দায়িত্ব পান তিনি। বেতনের পরিবর্তে শিক্ষকরা পেতেন শাক সবজি, চাল ডাল, তাতেও সংসার চলা অসম্ভব হয়ে পড়ে। তখন কাকার সাথে লোটোর তলে নাম লেখালেন তিনি। সেখানকার এক জমিদার তার থাকা খাওয়া ও পড়াশোনার দায়িত্ব নিলেন। সাহিত্যিক শৈলজানন্দ ছিলেন তার সহপাঠী। তবু পরিবার চালানোর দায়ে সেনাবাহিনীতে যোগ দেন। বেঙ্গল ভলেন্টিয়ার উঠে গেলে নজরুল কলকাতায় এসে মজফফর আহমেদের বাসায় উঠলেন। সেখানে সারা রাত জেগে হঠাৎ একদিন লিখে ফেললেন বিদ্রোহী কবিতা। বিশ্বযুদ্ধের পটভূমিকায় সর্বোত্তক বিদ্রোহের বাণী নিয়ে ধূমকেতুর মতো তার এই আত্মপ্রকাশ। বলবীর বল শির উন্নত মম শির, শিরনিহারি আমারই নত শির এই শিখর হিমাদ্রি। বিদ্রোহী কবিতা বিজলি ও মুসলিম পত্রিকায় প্রকাশিত হয়। এরপর কবি রাতারাতি শীর্ষ আলোচ্য বিষয় হয়ে উঠলেন। রবীন্দ্রনাথ, আচার্য প্রফুল্লচন্দ্র, নেতাজি সুভাষ, এস ওয়াজেদ আলী আশীর্বাদ ধন্য হলেন তিনি। প্রশংসাপ্রাপ্ত কবি আপ্লুত হয়ে আবার লিখে ফেললেন, বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় পেতে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়েছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। অভিশাপ, কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে। অস্তকালের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি, সেদিন আমায় বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপ্ন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে এবুক ছমকে, জাগবে হঠাৎ ছমকে। ভাববি বুঝি আমি এসে বসু বুকের পোলটি ঘেসে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না, আসবে ভেঙে কান্না। করবে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। করবে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, মুছবে সেদিন মুছবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে শেকুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন, শিউলি ঢাকা মোর সমাধি। করবে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন পালা, মুখের হাসি বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির ছেঁচা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাবুর বাঁধন, বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে এবুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে না কো আসে, তোমার সুখে পড়তো বাধা, থাকলে যেজন পার্শ্বে, আসবে না কো আসে। করবে মনে মোর বাহুতে, মাথা ধুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো এই বিছানায় কাঁটা হয়ে পড়বে,
বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। করবে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেন সাথে, এমনি গাং ছিল জোয়ার, নদীর উধার এমনি আধার, এমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ। সখার কারা বন্ধ, বন্ধু তোমায় হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলা কাটবে না আর, বইতে প্রাণের শানের হাত, মরণ সনে জুঝবে বুঝবে সেদিন বুঝবে। হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজা বাজা পঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি, বাজা বাজা পঞ্চজন্য শঙ্খ। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে তোমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমর সোহাগ ঋতু, চাইবে কেঁদে নীল নবগায়, আমার মতন চোখ ভরে যায়, যে তারা দায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড় নাচবে তুফান, বুঝবে সকল বন্ধন, কাঁপবে কুটি সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে জবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হান্ত, সেই আঘাতই যাচবে আবার, হয়তো হয়ে শ্রান আসবে তখন পান, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে করবে ঢোলে, আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে। ভারতবর্ষের পরাধীনতা, সামাজিক বৈষম্য, ধর্মীয় কুসংস্কারে ও ভণ্ডামি কবিকে প্রথম থেকেই কালা পাহাড়ের মতন বিদ্রোহী ভূমিকায় অবতীর্ণ করেছে। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি বললেন, দুর্গম গিরিকান্তার মৃদুস্তর পারাবার, হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। নজরুলই প্রথম দেশপ্রেমিক সাহিত্যিক যিনি কারারুদ্ধ হন। কারারুদ্ধ হয়েও তিনি লিখে ফেললেন, কারারই লৌহ কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদী। যুগের ধর্ম, এটা নিয়ে নজরুল ইসলাম লিখেছিলেন। তিনি লিখেছেন যে যুগের ধর্ম এই যে পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যেরা যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। এই ছোট্ট চয়নিকাটি তিনি লিখেছেন নারী কবিতা, তার মধ্যেকার একটি উদ্ধৃত অংশ। পরদেশি মেঘ যাওরে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাওরে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ। সে দেশে যাবে
বাদল ঝরে সে দেশে যবে বাদল ঝরে কাঁদে না কি প্রাণ একেলা ঘরে বিরহ ব্যথা নাহি কি সেথা বিরহ ব্যথা নাহি কি সেথা বাজে না বাঁশি নদীর তীরে পরদেশি মেঘ জোরে ফিরে বলিও আমার পরদেশি রে পরদেশি মেঘ। শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, পিষিয়ে এ বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে নাকো আরশে, তোমার সুখে পড়তো বাধা, থাকলে যেজন পার্শ্বে। আসবে নাকো আরশে, পড়বে মনে মোর বাহুতে, মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো এই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে, এমনি গাং ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ। সখার কারা বন্ধ, বন্ধু তোমায় হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলা কাটবে না আর, বইতে প্রাণের শান এ ভার, মরণ শনে জুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে তোমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নভোগায়, আমার মতন চোখ ভরে যায়, যে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর মাগবে ছোঁয়া, আপনি যে যে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হান্ত, সেই আঘাতই যাচবে আবার, হয়তো হয়ে শ্রাণ আসবে তখন পান, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে, আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। বাদল রাতে ডাকিলে পিয়া, আ আ আ আ বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কি রে কাহারো হিয়া। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, ফোটে যবে ফুল,
ওঠে যাবে চাঁদ, জাগে না সে থাকি, প্রাণে কোনো স্বাদ দেয় না কেহ, গুরু গঞ্জনা দেয় না কেহ, গুরু গঞ্জনা। সে দেশে বুঝি কুলবতীরে, পরদেশি মেঘ জবরে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ। অনেক করে বাঁচতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পর চুম দিয়ে ফের হান্ত আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই, করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝারে, অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে। পথ ভুলে সে এসেছিল, সে মোর সাধের রাজভিখারি। মাগো আমি ভিখিরিনি, আমি কি তাই চিনতে পারি? তাই মাগো তার পূজার ডালা, নিইনি নিইনি মণির মালা। দেবতা আমার নিজে আমায় পূজল ষোড়শ উপাচারে, পূজারীকে চিনলাম না মা পূজার ধূপের অন্ধকারে। জাতিভেদ প্রথার বিরুদ্ধে কবির বাণী আজও আমাদের উদ্বুদ্ধ করে। ওরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। কবি আশালতা নামে এক হিন্দু নারীকে বিবাহ করেন, ভালোবেসে নাম দিয়েছিলেন প্রমীলা। তার স্ত্রী যখন কালী পুজো করতেন, কবি গাইতেন, বল রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই রাঙা মায়ের চরণ তল। এই সময় কবির আবাসস্থল ছিল কৃষ্ণনগর। দুই পুত্র, কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ, এক কন্যা গিরিবালা। নারী জাতির প্রতি সম্মান প্রদর্শন করে কবি লিখেছেন, বিশ্বে যাহা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। চিন্তা ভাবনা করি, যেমন তিনি জাতপাতের বিরুদ্ধেও তিনি লিখেছেন। যেমন তার কবিতার মাধ্যমে তিনি লিখেছিলেন, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া। হুঁকোর জল আর ভাতের হাড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। কাজী নজরুল ইসলামের 121তম জন্মবার্ষিকীতে ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমার একটি ছোট্ট নিবেদন। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে। হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
সাম্যের গান গাই, যত পাপি তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনি কো, কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড় পাপে পঙ্কিল, পাপীদের কাণ্ডারি। ৩৩ কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পদ দিয়া পশে, স্বর্গেও সুরদল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্যে করেছ যবে। বিশ্বে পাপথান, অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান। যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধেও কবি নজরুল তার লেখা লিখেছে। যেমন সেটা বলতে গিয়ে আমার যেটা মনে পড়ছে, তিনি যেটা লিখেছেন যে বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফ্যাকা ও হাদিস চষে। হানফি ওয়াহাবি লা মহাজাবির তখনও মেটেনি গোল, এমন সময় আজাজিল হেসে আঁকিল তলপি তোল। ভিতরের দিকে যত মরিয়াছি, বাহিরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। রবীন্দ্রনাথ কবিকে বিদ্রোহী কবি নাম দিয়ে বসন্ত নামে একটি নাটক কবির নামে উৎসর্গ করলেন। রবীন্দ্রনাথ ও নজরুলের মিলিত প্রচেষ্টায় 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনও রোধ করা সম্ভব হয়েছিল। কবি নজরুল ইসলামের কবিরানী। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ, সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনে হাত বাড়ালো, আকাশ বাতাস প্রভাত আলো। বিদায় বেলায় সন্ধ্যা তারা, পূবের অরুণ রবি। তুমি আমায় ভালোবাসো বলে ভালোবাসি সবই। আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়। তুমি আমার মাঝে আসি, অসিতে মোর বাজাও বাঁশি। আমার পূজার যা আয়োজন, তোমার প্রাণের হবি। আমার বাণী জয়মাল্য, রানী তোমার সবই। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমারই রূপ, সে যে তোমার ভালোবাসার ছবি। তিনি বাংলাদেশের জাতীয় কবি হিসেবে পরিচিত। তিনি একাধারে যেমন কবি ছিলেন, তেমনি তিনি একজন লেখক এবং মিউজিশিয়ানও ছিলেন। তিনি তার অ্যাক্টিভিজম ফর পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল এরিয়া জন্য তিনি অলসো বিদ্রোহী কবি হিসেবে তিনি খ্যাতি লাভ করেন পরবর্তী জীবনে। নমস্য কবি, আমাদের দুঃখ বেদনাময় জীবনের কথা, ভালোবাসার কথা, বিদ্রোহের কথা ফুটিয়ে তুলেছেন তার তেজস্বী ভাষায়। তিনি আমাদের বাংলার কবি, আমাদের প্রাণের কবি।